ओम शांति। आजकेर तारीख हलो 23 मे 2021। प्रात मुरली ओम शांति अव्यक्त बाप दादा रिवाइज कोर्स 6 जनवरी 1988। आज के मुरलीर हेडलाइन हलो हृदय ज्ञानी तथा स्नेही हो एवं लीकेज बंद करो। तो हृदये ज्ञानी तथा स्नेही होते हबे आर आमादेर जे लीकेज आछे सेटाके बंद करते हबे। ओम शांति। आज स्नेहेर सागर बाप दादा निजेर स्नेही बाच्चादेर साथे मिलनेर जन्य एसेछेन। तो आज के स्नेहेर सागर बाप दादा निजेर स्नेही बाच्चादेर साथे मिलन मानानोर जन्य एसेछेन। ए आध्यात्म स्नेह परमात्म स्नेह निस्वार्थ प्रकृत स्नेह प्रकृत हृदय स्नेह तुम्हरा सब आत्मा के समग्र कल्पर स्नेही बनिए दे। कारण परमात्मा स्नेह आत्मिक स्नेह अविनाशी स्नेह ए आध्यात्म स्नेह ब्राह्मण जीवन फाउंडेशन। तो हमें आध्यात्मिक स्नेह परमात्मा स्नेह अविनाशी स्नेह हमारे आध्यात्मिक स्नेह ब्राह्मण जीवन फाउंडेशन। आध्यात्मिक स्नेहर अनुभव जदि ना होए ताहले ब्राह्मण जीवन प्रकृत आनंद नहीं। जदि आमादेर आध्यात्मिक स्नेहर अनुभव ना होए ताहले ब्राह्मण जीवन प्रकृत आनंद नहीं। परमात्मा स्नेह जे कोनो पतित आत्मा के परिवर्तन करार चुम्बक। तो परमात्मा स्नेह हलो आमादेर जे कोनो पतित आत्मा के परिवर्तन करार चुम्बक। जे परमात्मा स्नेह एमन एक स्नेह जे पतित आत्मा के परिवर्तन करे दाए। परिवर्तन होवार सहज उपाय स्नेह अधिकारी बनानोर आध्यात्म नेशा अनुभव करार आधार। जदि स्नेह आछे तो तोमादेर ब्राह्मण जीवन आनंददायक। आर जदि स्नेह नहीं तो ब्राह्मण जीवन निरस परिश्रमेर जीवन। जदि आमादेर स्नेह ना थाके ताहले आमादेर ब्राह्मण जीवन हलो निरस आर परिश्रमेर जीवन। परमात्म स्नेह हृदयेर स्नेह लौकिक स्नेह हृदय टुकरो टुकरो करे देय कारण भाग हुए जाए। तो लौकिक स्नेह की करे आमादेर हृदयके टुकरो टुकरो करे देय कारण भाग हुए जाए। अनेकेर साथे स्नेहेर दायित्व पालन करते हय। अलौकिक स्नेह अनेक टुकरो हवा हृदय जुड़े दे। एक बाबार प्रति स्नेह दिए छो तो अपना थेके सबार सहयोगी हुए जाओ कारण बाबा बीज। सुतरां बीज के जल देवाय प्रतिटा पाता निजे थेके जल पेये जाए। पाताय पाताय जल देवार प्रयोजन हय ना। एइभाबे रोहानी बाबार साथे स्नेह संयोग अर्थात सकले स्नेही हवा सेई जन्य हृदय टुकरो टुकरो हय ना। स्नेह सब कार्यके सहज करे देय अर्थात परिश्रम थेके रेहाय देय। जेखाने स्नेह सेखाने शरण आपना थेके सहजे आसे। स्नेहीके भूले जावा कठिन ताके शरण करा कठिन हय ना। ज्ञान अर्थात बोध शक्ति बुद्धिते जतई थाक ना केन ज्ञान यथार्थ होक अर्थात स्नेह सम्पन्न ज्ञान होक। जदि ज्ञान आछे किन्तु स्नेह नहीं ताहले सेटा शुष्क ज्ञान। ज्ञान आछे किन्तु स्नेह नहीं ताहले से ज्ञानटाके बा बोलो शुष्क ज्ञान। स्नेह सर्वसम्बन्ध अनुभव कराय। स्नेह आमादेर बाबार प्रति सर्वसम्बन्धे अनुभव कराय। जे शुधु ज्ञानी हय से मस्तिष्क द्वारा स्मरण करे आर स्नेही हृदय दिए स्मरण करे। तो जे बाबार शुधु ज्ञानी बाच्चा से कि करबे मस्तिष्क दिए स्मरण करबे। आर जे बाबार बाच्चा ज्ञानीओ आछे स्नेही आछे से हृदय दिए स्मरण करबे। मस्तिष्क द्वारा जारा स्मरण करे तादेर स्मरणे सेवाय धारणाय परिश्रम करते हय। যারা বাবাকে হৃদয় দিয়ে স্মরণ করে না তাদের যে কোনো সেবায় তাদেরকে পরিশ্রম করতে হয়। তারা পরিশ্রমের ফল খায় আর এরা ভালোবাসার ফল খায়।
যেখানে স্নেহ নেই এবং জ্ঞান বিচার বুদ্ধিযুক্ত, সেখানে জ্ঞানের বিষয়ে কেন, কি কিভাবে, এর সাথে বুদ্ধির লড়াই করতে থাকবে আর লড়াই লাগতে থাকবে নিজের সঙ্গে নিজের। অধিক মাত্রায় ব্যর্থ সংকল্প চলবে, যেখানে কেন কেন প্রশ্ন হবে, সেখানে কেনর কু লাইন হবে। আর যেখানে স্নেহ আছে সেখানে যুদ্ধ নেই, বরং সেখানে তোমরা ভালোবাসায় নিমজ্জিত সমাহিত হয়ে আছো। কারো প্রতি হৃদয়ে স্নেহ থাকলে তো স্নেহ বিষয়ে কেন কি এর প্রশ্নই ওঠে না। যেমন পতঙ্গ দীপ বাতির স্নেহে কেন কি করে না, বলিদান হয়ে যায়, ঠিক সেভাবেই পরমাত্ম স্নেহী আত্মারা স্নেহে সমাহিত হয়ে থাকে। কিছু বাচ্চা বাবার সঙ্গে আধ্যাত্ম আলাপকালে এই কমপ্লেন আক্ষেপ করে, তো বাবার সঙ্গে যখন আলাপ করে তখন এই কমপ্লেন করে, জ্ঞান তো তাদের বুদ্ধিতে আছে, তারা ব্রাহ্মণও হয়ে গেছে, আত্মাকেও জেনে গেছে, তারা বাবাকেও তার পূর্ণ পরিচয়ে জানে, সম্বন্ধ বিষয়ে তারা জ্ঞাত আছে, চক্রেরও জ্ঞান আছে, রচয়িতা আর রচনারও সমস্ত জ্ঞান আছে, তবুও স্মরণ সহজ কেন হয় না। আনন্দের বা শক্তির শান্তির অনুভব সদা কেন হয় না, পরিশ্রমের দ্বারা কেন তাদের স্মরণ করতে হয়, নিরন্তর কেন স্মরণ থাকে না, কেন বারবার তারা স্মরণ করতে ভুলে যায়। কারণ এর কারণ তাদের জ্ঞান মস্তক পর্যন্ত, জ্ঞানের সাথে সাথে হৃদয়ের স্নেহ কম, মগজের স্নেহ আমি বাচ্চা তিনি বাবা, দাতা বিধাতা এটা মগজের জ্ঞান। কিন্তু এই জ্ঞান যখন হৃদয়ে সমাহিত হয়ে যায় তখন স্নেহের লক্ষণ কি দেখায়, হৃদয়। সুতরাং জ্ঞান আর স্নেহ কম্বাইন্ড হয়ে যায়, জ্ঞান বীজ আর জল হলো স্নেহ। যদি বীজ জলই না পায় তাহলে ফল দেবে না, ঠিক সেরকমই তোমাদের জ্ঞান তো আছে কিন্তু হৃদয়ে স্নেহ নেই, তাহলে প্রাপ্তির ফল পাওয়া যায় না। সেই জন্য পরিশ্রম করতে হয়। স্নেহ অর্থাৎ সর্বপ্রাপ্তির ও সর্ব অনুভবের সাগরে সমাহিত হওয়া। যেমন লৌকিক দুনিয়াতেও দেখো স্নেহের ছোট একটা গিফট উপহার কত প্রাপ্তির অনুভব করায়। তো স্নেহ এমন একটা জিনিস যেখানে স্নেহের আধারে যদি ছোট একটা গিফট উপহারও দেওয়া হয় সেটা কিন্তু অনেক বড় প্রাপ্তির অনুভব করায়। আর যতই হোক স্বার্থের সম্বন্ধে যদি কেউ লেনদেন করো তাহলে কেউ 1 কোটি দিলেও যে নেয় তার কিন্তু 1 কোটি পাওয়ার সন্তুষ্টতা হবে না, কোনো না কোনো ত্রুটি বের করতে থাকবে, এটা হওয়া উচিত, এটা করা উচিত। আজকাল তারা কত খরচ করে, কত শো করে, কিন্তু তবুও তাদের কাছে স্নেহ আনে নাকি তাদের দূরে করে। কোটির লেনদেনে এত সুখের অনুভব করায় না, বা যে স্নেহ নেই শুধু কোটি টাকার লেনদেনে কিন্তু সুখের অনুভব করায় না, কিন্তু হৃদয়ে স্নেহের একটা ছোট জিনিসও কত সুখের অনুভব করায়। তো একটা হৃদয়ের স্নেহ আমাদের একটা ছোট জিনিসও কত সুখের অনুভব করায়। কারণ হৃদয়ের স্নেহ হিসেব নিকেশকেও চুকিয়ে দেয়। স্নেহ এরকম বিশেষ অনুভূতি, অতএব নিজেকে জিজ্ঞাসা করো জ্ঞানের সাথে সাথে হৃদয়ের স্নেহ আছে, হৃদয়ে লিকেজ ফুটো নেই তো, যেখানে লিকেজ থাকে কি হয়, যদি এক বাবা ব্যতীত অন্য কারো জন্য স্নেহ থাকে এমনকি তোমাদের সংকল্পেও, তা ব্যক্তির প্রতি হোক বা বৈভবের প্রতি, এমনকি যদি কোনো ব্যক্তির শরীরের প্রতি স্নেহ থাকে অথবা তার বিশেষত্বের প্রতি, যদি তা কিছু সীমিত প্রাপ্তির আধারেই হয় কিন্তু বিশেষত্ব যিনি দেন
তিনি কে, প্রাপ্তি কে করায়। যদি কোনো রকম স্নেহ অর্থাৎ মোহ তার সংকল্প মাত্র হোক বা বাণীতে অথবা কর্মে সামান্যতম হোক, একে লিকেজ বলা হবে। যদি আমাদের সংকল্প মাত্র বাণীতে বা কর্মে সামান্যতম যদি আমাদের মোহ থাকে, তবে সেটা হয়ে গেল লিকেজ। অনেক বাচ্চা সরলভাবে বলে, মোহ নেই কিন্তু ভালো লাগে, চাই না কিন্তু মনে পড়ে। কিন্তু মোহের লক্ষণ হলো সংকল্প বল আর কর্ম দ্বারা বশ্যতা স্বীকার করা। তো মোহর লক্ষণ হলো সংকল্প বল আর কর্ম দ্বারা বশ্যতা স্বীকার করা। সেই জন্য লিকেজ হওয়ার কারণে শক্তি বৃদ্ধি হয় না, আর শক্তিশালী না হওয়ার কারণে বাবাকে স্মরণ করতে পরিশ্রম লাগে, আর পরিশ্রম হওয়ার কারণে সন্তুষ্টতা থাকে না। যেখানে সন্তুষ্টতা নেই, বাবা বলেছে যেখানে সন্তুষ্টতা নেই সেখানে এই মুহূর্তে স্মরণের অনুভূতি দ্বারা পরমানন্দে বিভোর হয়ে যাবে, আর পর মুহূর্তে আবার নিরাশ হয়ে যাবে। কারণ লিকেজ হওয়ার জন্য শক্তি অল্প সময় ভরে সদা স্থায়ী হয় না, সেই জন্য সহজ নিরন্তর যোগী হতে পারো না। সুতরাং চেক করো, কোনো ব্যক্তি বা বৈভবের প্রতি মোহ নেই তো, অর্থাৎ লিকেজ নেই তো। এই লিকেজ লাভলিনভাবে বিভোর স্থিতি অনুভব হতে দেবে না। তো আমাদের লাভলিন স্থিতির লিকেজ অনুভব করতে দেবে না। বৈভবের প্রয়োগ যদি বা করো তবে যোগী হয়ে প্রয়োগ করো। এরকম যেন না হয় যে যেটা তুমি আরামের সামগ্রী ভাবছ তা মনের স্থিতিকে আরামহীন করে। কেননা অনেক বাচ্চা বৈভবের বশ হয়েও মনের মোহ বুঝতে পারে না। তো বৈভবের বশ হয়ে তারা মোহ, মনের যে মোহ সেটা তারা বুঝতে পারে না। তাদের রয়্যাল ভাষা এটাই বলে যে তারা হট যোগী নয়, সহজ যোগী। তো আমরা কী বলি, আমরা হচ্ছে সহজ যোগী, হঠ যোগী নয়। সহজ যোগী হওয়া তো ভালো, কিন্তু তোমরা কি যোগী যা বাবার স্মরণে ব্যাঘাত ঘটায়? অর্থাৎ যা কিছু তার নিজের দিকে যদি আকৃষ্ট করে অধীন বানায়, তাহলে যোগী হয়ে প্রয়োগ করছো বলা যাবে না। কেননা বাবার হওয়ার কারণে সময়ে সময়ে প্রকৃতি দাসী অর্থাৎ বৈভবের উপকরণের প্রাপ্তি বেড়ে চলেছে। 18-19 বছরের মধ্যে এখনই তো কত প্রাপ্তি হচ্ছে, আরামের সব রকম সামগ্রী উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। এই প্রাপ্তি সবই কিন্তু বাবার হওয়ার ফল হিসেবে পাওয়া যাচ্ছে। তো বাবার হওয়ার ফলে এইসব প্রাপ্তি পাওয়া যাচ্ছে। সুতরাং ফল খেতে গিয়ে বীজকে ভুলে যেও না। তো বাবা বলেছেন যে বাবা যা কিছু দিচ্ছে, যা আমরা প্রাপ্তি করছি, সেগুলো হচ্ছে সব বাবার দেওয়া। তাই বাবা বলছে তোমরা সেই ফলকে খেতে গিয়ে বীজকে ভুলে যেও না, যে আমাদেরকে দিচ্ছে বাবা তাকে ভুলে যেও না। অল্প সময়ের জন্য এই সুযোগ সুবিধা উত্তরোত্তর বাড়তে থাকবে, বলছে লাস্টের সময় অনেক সুযোগ সুবিধা বাড়তে থাকবে, কিন্তু আরামে থাকতে গিয়ে রামকে ভুলে যেও না। তো শিব বাবার আরেক নাম হচ্ছে রাম। তো বাবা বলছে তোমাদের বাবা অনেক সুযোগ সুবিধা দেবে, কিন্তু সে আরামে থাকতে তোমরা রামকে ভুলে যেও না। প্রকৃত সীতা হয়ে থাকো। প্রকৃত সীতা যেখানে রাবণের ওখানে যাওয়া সত্ত্বেও সীতা রামের স্মরণে ছিলেন, তো এরকম বাবা বলছে প্রকৃত সীতা হয়ে থাকো। মর্যাদা রেখা থেকে সংকল্পরূপী অঙ্গুষ্ঠ যেন বাইরে বের না হয়, কারণ সাধনা ব্যতীত যদি এই উপকরণ ইউজ করো তাহলে তা স্বর্ণ মৃগের মতো কাজ করে নেবে। তো আমরা যদি সাধনা ব্যতীত এই উপকরণকে ইউজ করি তাহলে এগুলো স্বর্ণ মৃগের মতো কাজ করে নেবে। সেই জন্য ব্যক্তি আর বৈভবের মোহ এবং বশ্যতা থেকে সদা সর্বদা নিজেকে সেফ রাখো, নয়তো বাবার স্নেহী হওয়ার পরিবর্তে সহযোগী হওয়ার পরিবর্তে কখনো সহযোগী, কখনো সহযোগী, কখনো বিয়োগী, এইরকম অনুভূতি করতে থাকবে। কখনো স্মরণ, কখনো দোষারোপ,
এই দুই তোমরা অনুভব করতে থাকবে, আর কমপ্লেন্টও কখনো পুরো হবে না। ব্যক্তি আর বৈভবের অধীনতার লক্ষণ, এক তো তোমাদের বলা হয়েছে যে কখনো সহযোগী, কখনো যোগী, কখনো অভিযোগকারী। দ্বিতীয় বিষয় হলো এরকম আত্মার সব প্রাপ্ত হবে তো তা হয় তা সামগ্রী অথবা সহযোগ বা স্নেহ, কিন্তু যে আত্মার লিকেজ আছে তার প্রাপ্তি হলেও সন্তুষ্ট হবে না। তার মুখ থেকে সবসময় কোনো না কোনোভাবে না চাইতেও অসন্তুষ্টতার বোল বেরোতে থাকবে। অন্যেরা অনুভব করবে যে এই আত্মার অনেক প্রাপ্তি, এর মতো কারো প্রাপ্তি হয় না, কিন্তু সে আত্মা সদা নিজের অপ্রাপ্তির দুঃখ বর্ণন করতে থাকবে। লোকে বলবে এর মতো সুখী কেউ নেই, আর সে বলবে আমার মতো দুঃখী কেউ নেই। কারণ যে গ্যাস বেলুন যখন এটা বড় তো অনেক উঁচু যায়, কিন্তু যখন শেষ হয়ে যায় তো কোথাও পড়ে যায়। যখন ওড়ে দেখতে কত সুন্দর লাগে, উড়ন্ত কিন্তু অল্পকালের হয়, সে গ্যাস বেলুনকে ওড়ে কিন্তু সেটা অল্পকালের জন্য। নিজের ভাগ্যের প্রতি কখনো সন্তুষ্ট হবে না, সদা কাউকে না কাউকে নিজের ভাগ্যের অপ্রাপ্তির নিমিত্ত বানাতে থাকবে। এরকম করে এটা এরকম হতো সেই জন্য আমার ভাগ্যে নেই। তো ভাগ্য বিধাতা ভাগ্য বানান, যেখানে ভাগ্য বিধাতা ভাগ্য বানাচ্ছেন সেই পরমাত্ম শক্তির সামনে আত্মার শক্তি ভাগ্যকে নাড়াতে পারবে না। তো বাবা বলেছেন আজকে যে স্বয়ং ভাগ্য বিধাতা আমাদের ভাগ্য তৈরি করছেন, পরমাত্মা সেই শক্তি, পরমাত্মার শক্তির সামনে কোনো আত্মা আমাদের ভাগ্যকে নষ্ট করতে পারবে না, নড়াতে পারবে না। এই সবই বাহানার খেলা। তো আমরা অনেক সময় দোষারোপ করি যে ওর জন্য এরকম হলো, ওর জন্য এরকম হলো, কিন্তু কারো দোষ নয়, এটা হচ্ছে আমাদের একটা বাহানা। কারণ ভাগ্য বিধাতা আমাদের ভাগ্য বানাচ্ছে, পরমাত্মার শক্তির সামনে আছে তো আমাদের ভাগ্যকে কেউ নাড়াতে পারবে না। উড়তি কলার খেলা, তাদের জানা নেই তো অনেক অজুহাত দেখিয়ে দেয়, এতে সবাই চতুর, সেই জন্য এটা চেক করো, স্নেহের কারণে অধীনতা নাকি হিসেব নিকেশ চুকে যাওয়ার কারণে। যার প্রতি ঈর্ষা বা ঘৃণা হয় সেখানে অধীনতা থাকে, বারবার এই স্মরণে আসতে থাকবে। তো যদি কারো প্রতি আমাদের ঈর্ষা বা ঘৃণা হয় তারও প্রতি কিন্তু আমরা অধীন হয়ে গেলাম, কারণ তাকে কিন্তু বারবার আমাদের স্মরণে আসবে। বাবাকে তোমরা স্মরণ করতে বসবে আর স্মরণে আসবে যাকে ঘৃণা বা ঈর্ষা করো। তাই বাবা বলেন কাউকে ঘৃণাও করবে না, কাউকে ঈর্ষাও করবে না। নাহলে যদি কারোর প্রতি ঘৃণা ভাবনা থাকে, ঈর্ষা ভাবনা থাকে, তবে সেই ব্যক্তিকে আমাদের স্মরণে আসবে। তুমি ভাববে যে তুমি সদর্শন চক্রধারী আর চক্র চালাবে পরদর্শনের। তো বাবা কী বলেছেন, সদর্শন চক্রধারী, সদর্শন মানে নিজেকে স্বয়ংকে দর্শন করো, নিজেকে দেখো, চেক করো যে সারাদিনে আমি কী কী চিন্তন করছি, সারাদিনে কোন কোন আত্মার প্রতি আমার কেমন ব্যবহার করেছি, আমি কারোর প্রতি তো আমি নেগেটিভ তো ভাবিনি। তো সদর্শন মানে নিজেকে দর্শন করো, স্বয়ংকে দর্শন করো। আর আমরা বলি সদর্শন চক্রধারী আর চক্র চালে পরদর্শনে, তা আমরা কী করি, অন্যের দর্শন করি, অন্যকে দেখি ওই ওইরকম ওই ওইরকম। সুতরাং উভয় তরফের অধীনতা নিচে নামিয়ে আনে, হ্যাঁ, তো অন্য তরফের অধীনতা আমাদেরকে নিচে নামিয়ে আনে। সেই জন্য দুটোই চেক করো, আবার বাবার কাছে অনুরোধ করো। সাধারণত আমি ভালোই, কিন্তু এই একটা বিষয় শুধু এরকম, এটা আপনি চুকিয়ে দেন। তো আমরা বাবাকে বলি, বাবার কাছে অনুরোধ করি যে কিন্তু একটা বিষয় তো এরকম, হ্যাঁ, সাধারণত আমি তো ভালোই, একটা বিষয় এরকম, এটা আপনি চুকিয়ে দিন। বাবা হাসেন। তো বাবা এরকম বাচ্চাদের কথা শুনে হাসেন, নিজের হিসেব বানিয়েছ আর চুকাবে বাবা? তো বাবা বলছে তোমরা নিজেই হিসাব কিতাব তৈরি করেছো অন্য আত্মার সাথে আর সেটা চুক্ত করবে বাবা? তাই বাবার হাসি পায়, চুকিয়ে দেবেন সে তো না হয় ঠিক আছে, কিন্তু তোমার জন্য বাবাকে চুকাতে হবে এটা ঠিক নয়। তো বলছে চুকিয়ে দেবেন, সে তো না হয় ঠিক আছে, কিন্তু তোমার জন্য বাবাকে চুকাতে হবে এটা তো ঠিক নয়। হিসেব বানানোর সময় বাবাকে ভুলে গেছো আর হিসেব চুকানোর টাইমে বাবা বাবা বলো? বাবা বলছে যখন তোমরা কোনো আত্মার সাথে হিসেব কিতাব তৈরি করো তখন বাবাকে ভুলে যাও, তোমরা ভুল কাজ করে দাও
আর যখন হিসাব কিতাব চুকানোর সময় বাবা বাবা বলো, তাই বাবা বলছে করান করাবন হার, করানোর মালিক, করানোর জন্য বেঁধে আছেন, কিন্তু করতে তো হবে তোমাকেই। তো বাবা করান করাবন হার, করানোর মালিক, কিন্তু করতে হবে আমাকে নিজেকে। তাহলে শুনেছ বাচ্চাদের কী কী সমাচার বাপ দাদা দেখেন? সার কী ছিল বলছে, এর সার কী ছিল? শুধু নীরস জ্ঞানী হইও না, হৃদয়ের জ্ঞানী আর স্নেহী হও এবং লিকেজ চেক করো, বুঝেছ? 18 জানুয়ারি আসছে, তো এটা জানুয়ারি মাসের মুরলি, তাই না? সেই জন্য আগে থেকেই বাবা স্মরণ করিয়ে দিচ্ছেন, যাতে 18 জানুয়ারির দিন সদা সমর্থ তথা শক্তিশালী দিবস উদযাপন করতে পারো, বুঝেছ? শুধু জীবন কাহিনী শুনিয়ে উদযাপন করো না, বরং তোমাদের জীবনও সমান বানাতে উদযাপন করো। আচ্ছা, সদা ব্যক্তি আর বৈভবের বশ্যতা থেকে স্বতন্ত্র বাবার স্নেহে সমাহিত হয়ে, তো সদা ব্যক্তি আর বৈভবের বশ্যতা থেকে আমাদের স্বতন্ত্র হতে হবে, আর বাবার স্নেহে সমাহিত হয়ে সদা যথার্থ জ্ঞান আর হৃদয়ের স্নেহ উভয় তো কম্বাইন্ড স্থিতির অনুভব করে, সদা যোগী হয়ে সাধনার স্থিতিতে স্বাচ্ছন্দ্যের উপকরণ ব্যবহার করে, সদা স্নেহী এবং হৃদয়ে সমাহিত হওয়া, সেই বাচ্চাদের দিলারাম বাবার স্মরণ, স্নেহ আর নমস্কার। আমরা সমস্ত আত্মারাও জানাই বাপ দাদাকে স্নেহ সমান আর নমস্কার। পাটিদের সাথে বাপ দাদার সাক্ষাৎকার, যে পাটিরা আসে তার সাথে বাপ দাদার সাক্ষাৎকার। নিজেদের তোমরা ডবল হিরো মনে করো, তোমাদের জীবন হিরে তুল্য হয়ে গেছে, তো বাবা আমাদের জীবন করি তুল্য থেকে হিরে তুল্য বানিয়ে দিয়েছে। সুতরাং তোমরা হীরাসম হয়ে গেছো, আর সৃষ্টি ড্রামাতে আদি থেকে অন্ত পর্যন্ত তোমরা হিরোর ভূমিকা পাঠ পালন করো, তাহলে তোমরা ডবল হিরোই তো হয়ে গেলে, তাই না? সীমিত পরিসরে যে কোনো ড্রামাতে যে একটার হিরোর পার্ট প্লে করে তারই গায়ন হয়, কিন্তু ডবল হিরো কেউ হয় না। আর সেক্ষেত্রে তোমরা ডবল হিরো, তো সেখানে সে হিরো হিরোর পার্ট করে তারে কত গায়ন, আর এখানে তো বাবা আমাদেরকে ডবল হিরো বানাচ্ছেন। আর সেক্ষেত্রে তোমরা ডবল হিরো, বাবার সঙ্গে পার্ট প্লে করা এটা কত বড় ভাগ্য। তো আমরা বাবা মানে স্বয়ং ভগবানের সাথে পার্ট প্লে করা, এটা তো বিশাল বড় ভাগ্য। তাহলে তোমরা সদাই শ্রেষ্ঠ ভাগ্যকে স্মৃতিতে রেখে এগিয়ে চলেছ, তাই না? নিশ্চল হয়ে তো থাকো না, তাই না? যে ক্লান্ত হয় না সে থেমেও থাকে না, সামনে এগিয়ে চলে। তাহলে তোমরা কি নিশ্চল নাকি পরিশ্রান্ত? তোমরা যখন একা হয়ে যাও, তোমরা ক্লান্ত হয়ে যাও, বোর হয়ে যাও, তাই তো ক্লান্ত হও। কিন্তু যেখানে স্বাদ আছে সেখানে সদাই উৎসাহ উদ্দীপনা থাকে। যখন কোনো তীর্থযাত্রায় যাও তখন তোমরা কি করো? দল তথা সংগঠন তৈরি করো, তাই না? কেন বানাও? সংগঠনের সাথে থেকে উৎসাহ উদ্দীপনায় তোমরা সামনে এগিয়ে যেতে থাকো। সুতরাং আধ্যাত্মিক যাত্রায় তোমরা সদা অগ্রচালিত হতে থাকো, কারণ বাবার সাথ, ব্রাহ্মণ পরিবারের সাথ কত মহান সঙ্গ। তো আমরা বাবার সাথ পেয়েছি, ব্রাহ্মণ পরিবারের সাথ পেয়েছি, তো এটা হচ্ছে আমাদের অনেক বড় মহান সঙ্গ। যদি কোনো ভালো সাথী থাকে তাহলে তোমরা কখনো বোর হও না, ক্লান্ত হও না। অতএব যারা সদা অগ্রচালিত তারা সবসময় প্রফুল্ল, সদা খুশিতে নাচতে থাকে, তাহলে সদাই বৃদ্ধি হচ্ছে, তাই না? বৃদ্ধি হতেই হবে, কেননা যেখানে যে কোণে বিচ্ছিন্ন হয়ে যাওয়া বাচ্চারা আছে সেখানে সে আত্মাদের অবশ্যই আছে, আসতে হবে, অবশ্যই কাছে আসতে হবে। সেই জন্য সেবাতে বৃদ্ধি হতেই থাকে। যতই চাও শান্ত হয়ে বসে যাবে, বসতে পারবে না, সেবা বসতে দেবে না, তোমাদের অগ্রচালিত করবে। কারণ যে আত্মারা বাবার ছিল তাদের আবারও বাবার হতেই হবে, তো যে আত্মারা বাবার ছিল তারা আবার বাবারই হবে। আচ্ছা, মুখ্য ভ্রাতাদের সাথে অব্যক্ত বাপদাদার সাক্ষাৎকার। তো পাণ্ডবরা ভাবে
শক্তিরা ভালো চান্স পায়। দাদি হওয়া ভালো, যতই হোক পাণ্ডবের যদি প্ল্যানিং বুদ্ধি না থাকতো তাহলে শক্তিরা কী করতো? অন্তিম জন্ম পাণ্ডব হওয়া কম ভাগ্য নয়, তো লাস্ট জন্মে পাণ্ডব হওয়াও কিন্তু কম ভাগ্য নয়, কারণ পাণ্ডবদের বিশেষত্ব তো তারা সদা ব্রহ্মা বাবার সাথেই আছে, সুতরাং পাণ্ডব কম নয়। তো ভাইদেরকে বাবা বলে পাণ্ডব, আর বোনেদেরকে বলে শক্তি সেনা। তো পাণ্ডবদের লাস্ট জন্মে পাণ্ডব হওয়া বাবা হচ্ছে কম ব্যাপার নয়, পাণ্ডব ব্যতীত শক্তি নেই, শক্তি ব্যতীত পাণ্ডব নেই। তো বাবা এখানে দুজনেকেই সমানভাবে দেখিয়েছেন কি পাণ্ডব ছাড়া শক্তিরা কিছু করতে পারবে না, শক্তি ছাড়া পাণ্ডবরা কিছু করতে পারবে না। চতুর্ভুজের দুই ভুজ তারা আর অন্য দুই ভুজ এরা, সেই জন্য পাণ্ডবদের বিশেষত্ব তাদের নিজস্ব, নিমিত্ত সেবা এদের দাদিদের প্রাপ্ত হয়েছে সেই কারণে তারা এটা করে। যাই হোক, সদা পাণ্ডবদের জন্য শক্তিদের আর শক্তিদের জন্য পাণ্ডবদের স্নেহ থাকে, রিগার্ড থাকে আর সদা থাকবে। শক্তিরা পাণ্ডবদের সামনে রাখে, এতেই তো সফলতা। তোমরা পাণ্ডবরা শক্তিদের সামনে রাখো, তাতেই সফলতা। উভয়েরই প্রথমে তুমির পাঠ পাকা, প্রথমে তুমি, প্রথমে তুমি বলতে বলতে নিজেই প্রথমে তুমি হয়ে যাবে। বাবা যখন মাঝখানে আছেন তো দ্বন্দ্বই নেই। পাণ্ডবরা বুদ্ধির বরদান ভালোই প্রাপ্ত করেছ, যে কার্যের নিমিত্ত হয়েছ সে কার্য অনুসারে তোমরা সেই বিশেষত্ব লাভ করেছ। আর প্রত্যেকের বিশেষত্ব প্রত্যেকের হিসেব ভালো, সেই কারণে তোমরা নিমিত্ত আত্মা আছো বরদান। সংকল্প বৃত্তি আর স্মৃতি দ্বারা ব্যর্থকে সমাপ্ত করে সম্পূর্ণ পবিত্র প্রকৃত ব্রাহ্মণ ভব। তোমাদের সংকল্প বৃত্তি আর স্মৃতির দ্বারা ব্যর্থকে সমাপ্ত করে আমাদের সম্পূর্ণ পবিত্র প্রকৃত ব্রাহ্মণ হতে হবে। স্পষ্টীকরণ, নিজের সংকল্প বৃত্তি আর স্মৃতি চেক করো, এরকম নয় যে কিছু ভুল হয়ে গেল অনুশোচনা করলে ক্ষমা চেয়ে নিলে আর নিষ্কৃতি পেয়ে গেলে, যে যতই ক্ষমা প্রার্থনা যাচনা করুক কিন্তু যে পাপ বা ব্যর্থ কর্ম হয়েছে তার চিহ্ন মুছে ফেলা যায় না। তো যে পাপ বা ব্যর্থ কর্ম হয়েছে তার চিহ্ন মুছে ফেলা যায় না, রেজিস্টার পরিষ্কার স্বচ্ছ হয় না। শুধু রীতি নীতি আপন করো না, বরং এই স্মৃতি যেন থাকে যে আমি সম্পূর্ণ পবিত্র ব্রাহ্মণ। অপবিত্রতা সংকল্প বৃত্তি অথবা স্মৃতিকেও টাচ করতে পারে না। তোমরা নিজেকে ভাবতে হবে আমি সম্পূর্ণ পবিত্র ব্রাহ্মণ, তা অপবিত্রতা সংকল্প বৃত্তি অথবা স্মৃতিও আমাদেরকে টাচ করতে পারে না। এর জন্য প্রতি কদমে সাবধান থাকো, এই জন্য আমাদের সবসময় সাবধান থাকতে হবে। স্লোগান, বাবার স্বাদকে ইউজ করো তাহলে কখনো নিরাশ হবে না। তো বাবার আমার সাথে আছে সেটাকে ইউজ করো, বাবার স্বাদকে সবসময় বাবাকে সাথে রাখো, বাবাকে ইউজ করো, তাহলে কখনো নিরাশ হবে না। ও শান্তি, ধন্যবাদ বাবা আজকের এই মিষ্টি মুরলির জন্য।